আমার একজন প্রিয়জন ছিল। আমি ছিলাম তার শুধু প্রয়োজন। তার প্রিয়জন আমি কখনো হতে পারিনি। আমার সেই প্রিয়জন বড্ড বেশি স্বার্থপর ছিল। নিজের স্বার্থ ছাড়া আর কিছুই বুঝতে পারত না। নিজের স্বার্থ উদ্ধার করার জন্য আজ সে বদলে গিয়েছে, কারণ সে আমার কাছ থেকে আজ আর কোনো স্বার্থ মেটাতেই ব্যর্থ। তোমাদের মতো আমারও একজন মানুষ ছিল, যে আমাকে বিনা কারণে অনেক বেশি দোষারোপ করত, আর তার প্রয়োজন ছাড়া, স্বার্থ ছাড়া কিছুই বুঝতে পারত না। তাই আমি বোকার মতো অনেক বড় ভুল করেছি। প্রয়োজন আর প্রিয়জনের মাঝে যে পার্থক্য, সেটাই বুঝতে পারিনি। আমার মনটা খুব বেশি বোকা। বারবার সেই স্বার্থপরের জন্য হৃদয়টা আজও কাঁদে, যার কাছে শুধু আমি প্রয়োজনই ছিলাম, প্রিয়জন কখনো হতে পারিনি। আমি নিয়ম করে আজও তার জন্য চোখের জল ঝরাই। আমার নীরবতা, আমার একাকিত্ব আমাকে খুব কষ্ট দেয়। আমার সেই স্বার্থপর প্রিয়তমার জন্য আমি বারবার তাকে ভালোবাসি এই কথাটিই বলি, কিন্তু সেই প্রিয় মানুষটা আজও আমার কথার কোনো উত্তর দেয়নি। আমি তাকে খুব বেশি মনে করি। বদলে যাওয়া মানুষটাকে আজও আমি অনেক বেশি ভালোবাসি, কারণ সেই মানুষটা আমাকে ভালোবাসা শিখিয়েছিল। আমি জানি সে আর কোনোদিন ফিরে আসবে না, তবুও আমি শুধু তাকেই পাগলের মতো আজও ভালোবাসি। দিন শেষে নিজেকে একটা সান্ত্বনা দিয়েই বোঝাই যে আমি তার মতো স্বার্থপর আজও হতে পারিনি। আমারও ইচ্ছে করে কেউ একজন আমাকে শাসন করুক। আমারও ইচ্ছে হয় কেউ একজন আমার খোঁজ রাখুক, কিন্তু আমার এই ধারণাগুলো আজও ভুল ধারণাতেই রয়ে গেল। কারণ যে মানুষটার জন্য জীবনের সব কিছু ত্যাগ করেছি, সেই মানুষটার কাছে আমি শুধু প্রয়োজনেই রয়ে গেছি। আমিও চাই কেউ একজন আমাকে খুব বেশি কেয়ার করুক, যে আমার হাঁটা চলা বলায় সব কিছুতেই অধিগ্রহণ করুক। আমিও চাই কেউ একজন আমাকে খুব বেশি বোঝার চেষ্টা করুক। আমার মন খারাপের বিকালে আমার পাশে এসে বসুক এবং আমাকে নিবিড় সান্ত্বনা দিক। কিন্তু আমার এই ধারণাগুলো আজও ভুল ধারণাতেই রয়ে গেল। আমিও চাই কাউকে অনেক বেশি ভালোবাসতে, যার কাছে আমার হৃদয় ভাঙার গল্পটা আমি বলতে পারবো মন খুলে। আমিও চাই আমার এই ভাঙা হৃদয়টাকে কেউ একজন জোড়া লাগিয়ে দিয়ে বলুক, তোমার পাশেই আছি আর তোমাকেই ভালোবাসি। শুধু আমাকে নিয়ে সেই মানুষটাই ভাবুক, আমার ভুলগুলো শুধরে দিয়ে নতুন করে আমার সাথে আবার পথ চলুক। কেউ একজন আসুক আর এসে বলুক, তোমার ভাঙা হৃদয়টায় শুধু আমি থাকব আর অন্য কেউ নয়। আমার প্রতিটা প্রার্থনায় আজও সেই স্বার্থপর মানুষটাই থাকে। তার জন্য আমি কখনো হৃদয় থেকে অভিশাপ দেইনি। আমার হৃদয়ে যতটা কষ্ট সেই মানুষটা এঁকে দিয়েছে, সেই কষ্টকে আমি আজও ভুলে যাইনি। তবুও তাকে কখনো কোনো দিনও আমি অভিশাপ দেইনি। ভালোবাসার রং বদলায়, ভালোবাসার রং বদলে যায়। তাই আমি এখনো বলি, ফিরে এসো। তোমার সৌন্দর্য নিয়ে এতটা অহংকার করো না। তোমার শরীরের জন্য অনেক মানুষ হয়তো পাগল, কিন্তু আমি তোমার শরীরকে দেহের আকর্ষণে তোমাকে ভালোবাসিনি।
তোমার হৃদয়ে হৃদয় স্পর্শ করেই তোমাকে ভালোবেসেছি। আমি জানি না ভালোবাসা কাকে বলে, শুধু তুমি আমাকে শিখিয়েছিলে। আর সেই তুমি আমার ভালোবাসাটাকে এভাবে ছুঁড়ে ফেলে দেবে, আমি এটাই বুঝিনি। যদি মন আর ভালোবাসা পবিত্র হয়, তাহলে ভালোবাসা প্রতিদিনই ভালোবাসা দিবসের মতো সুন্দর হয়ে যায়। যাকে ভালোবাসবে তাকে সারাটা জীবন ভালোবেসো, তার সাথে ভালোবাসা নিয়ে কখনো ছলনা করো না। কারণ এ জগতে প্রতারণা করে আজ পর্যন্ত কেউ সুখী হতে পারেনি। আমার জীবনে আমি যা দেখেছি তা দেখে আমার ভালোবাসা হৃদয় থেকে উঠে গেছে। যেই মানুষটা তার জীবনের সব কিছু ভুলে গিয়ে একজনকে সুখী করার জন্য, তার ভালো রাখার জন্য নিজের জীবনটাকেও উৎসর্গ করে দিতে পারে, সেই মানুষটা আর যাই হোক স্বার্থপর হতে পারে না। তবুও আমি আজও তোমার কাছে স্বার্থপর হয়েই রয়ে গেছি। মন বোঝার মতো এই জগতে কেউ নেই, অথচ ভুল বোঝার মানুষের অভাব নেই। ভাগ্য সে তো আমার অনেক আগে থেকেই খারাপ। ভাগ্যের দোষ দিয়ে কিছুটা নিজের কাছেই সান্ত্বনা দিয়ে যাই। প্রথমে অজুহাত, তারপরে ব্যস্ততা, তারপরে এড়িয়ে যাওয়া, তারপর কথা বন্ধ করে দেওয়া। আর এটাই হলো ভালোবাসার প্রতারণা। আমার ইচ্ছে ছিল না কাউকে ভালোবাসার, কিন্তু ভাগ্যে দুঃখ ছিল, তাই একজনের মিথ্যা ভালোবাসায় নিজেকে জড়িয়ে ফেলেছিলাম। আর এছাড়া আমার তো আর কোনো অপরাধ আমি খুঁজে পাই না। তোমার এত অবহেলার পরেও আমি তোমাকে ভালোবাসি। তাহলে একটু ভেবে দেখো, একটু ভালোবাসা পেলে আমি তোমাকে কতটা ভালোবাসতে পারতাম। হয়তো তোমার যোগ্য ছিলাম না, তবে আমার ভালোবাসা মিথ্যা ছিল না। ভুলটা আমার নিজের। যোগ্যতা না দেখে আমি তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম। তুমি আমাকে ঘৃণা এবং অবহেলা করার কারণ আমি একটাই খুঁজে পাই, আমি তোমাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। এটাই আমার অপরাধ। তোমাকে যতটা ভালোবাসি এতটা ভালো আমি নিজেকেও বাসিনি। জেনে রেখো প্রিয়তমা, পৃথিবীর সব ভালোবাসা যেখানে শেষ, আমি সেই পাগল, সেখান থেকেই আমার ভালোবাসা শুরু। পৃথিবীর সবাই তোমার হাত ছেড়ে দিলেও এই পাগল কখনো তোমার হাত ছেড়ে দেবে না। তোমাকে আমি খুব বিরক্ত করি, তাই না? এমন একদিন আসবে যেদিন তোমার সব থাকবে, তোমার কোনো কিছুর অভাব থাকবে না, কিন্তু বিরক্ত করার মতো এই আমিটাই তোমার আর থাকবো না। আজকাল মানুষের কাছে সব কিছু আছে, যেটা নেই সেটা হলো মনুষ্যত্ববোধ। মানুষ জীবনে যা কিছু পায় তা কিছু সেগুলো বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারিয়ে যায়। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। নিজের জীবনের লড়াইটা নিজেকেই করতে হয়। অনেকেই জ্ঞান দিয়ে যায়, কিন্তু কেউ সঙ্গ দেয় না। ভালোবাসি বলেই তো তোমার সাথে এত রাগ অভিমান করি, কিন্তু তুমি রাগ অভিমান আজও আমার ভাঙাতে পারোনি। প্রেম আর ভালোবাসা দু ধরনের হয়, একটা আবেগে আর একটা অন্তরের টানে। যারা মন থেকে ভালোবাসে তাদের জন্য শুধু কষ্টই উপহার থাকে, আর শেষ বেশ কান্না নিয়েই চলতে হয়। কিছু কিছু মানুষের কথার আঘাত এত বেশি হয় যে না চাইতেও অঝরে চোখের জল ঝরে যায়। সে আমার খোঁজ নেয় না,
ইচ্ছে করে, আর আমি তার খবর নিতে চাইলেও পারি না। আমার তার প্রতি আর কোনো অধিকার নেই বলে। আমি আজ ভালোভাবেই বুঝে গেছি ভালোবাসা প্রয়োজন, প্রিয়জন, স্বার্থপরতার পার্থক্য। তাই নিজেকে গুটিয়ে নিয়েছি এই পৃথিবীর সব মায়া, আনন্দ এবং সুখ শান্তি থেকে। তবে প্রিয়তমা, ক্ষমা করে দিও যদি মনের অজান্তে তোমাকে কষ্ট দিয়ে থাকি।